হ্যালো বন্ধুরা, মিত্রাস কিচেনের নতুন আরেকটি পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি হলো এলোঝেলো। অনেকে এটিকে কিন্তু কামরাঙ্গা মিষ্টিও বলে থাকেন। রেসিপি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে নতুন রেসিপি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বেল আইকনটা প্রেস করা না থাকলে কোনোভাবেই নোটিফিকেশান কিন্তু আপনার কাছে পৌঁছবে না। এলোঝেলোটা তৈরি করার আগে প্রথমে আমাদের ময়দার একটা ডো তৈরি করতে হবে। সেই কারণে এখানে আমি নিয়েছি 3 কাপ পরিমাণে ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে লবণ। লবণটাকে ময়দার সাথে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। এবার এর মধ্যে ময়ম হিসেবে দেব 6 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলের বদলে সম পরিমাণে গলানো ঘিও কিন্তু ব্যবহার করা যাবে, তবে একবারে 6 টেবিল চামচ আমি দেব না। প্রথমে 4 টেবিল চামচ দিয়ে সম্পূর্ণ ময়দাটার মধ্যে ঘষে ঘষে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখন আবার 2 টেবিল চামচ তেল দিলাম, যেহেতু ময়মটা ভালো মতো হয়নি সেই কারণে। ময়মটা ঠিক মতো না হলে কিন্তু এলোঝেলোটা খাস্তা হবে না, বা প্রথমে খাস্তা হলেও ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু একেবারে নেতিয়ে যাবে। তেলটাকে ভালো করে ময়দার সাথে মেশাতে মেশাতে দেখবেন ময়দাটা বালির মতো ঝুরঝুরে হয়ে যাবে। মুঠোবন্দি করলে দলা হয়ে যাবে, আর সামান্য চাপ দিলে ঝুরঝুর করে ঝরে পড়বে। এই পর্যায় পর্যন্তই কিন্তু ময়মটা আমাদের দরকার। এখন অল্প অল্প করে জল মিশিয়ে লুচির জন্য আমরা যেমন ময়দা মাখি ঠিক সেই রকম ময়দা মেখে নেব। জলটা কিন্তু সাধারণ তাপমাত্রায় আছে। ময়দাটা আমাদের মাখা সম্পূর্ণ হয়ে গেছে। এখন সামান্য তেল এর গায়ে লাগিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেব। 30 মিনিট পর ময়দার ডোটা একদম সেট হয়ে গেছে। এখন এটা থেকে পিং পং বলের সাইজে ছোট ছোট করে ভাগ করে নিয়ে হাতের তালুর সাহায্যে লেচি কেটে নেব। এইমাত্র যে লেচিটা ব্যবহার করব সেটাকে নিয়ে বাদবাকিটা ঢেকে রেখে দিতে হবে, নইলে বায়ুর সংস্পর্শে ময়দাটা কিন্তু শক্ত হয়ে যাবে। এলোঝেলো বেলার আগে বেলুন এবং চাকিটাকে সামান্য তেল দিয়ে গ্রিস করে নিতে হবে। এখন এটাকে গোল করে এবং পাতলা করে বেলে নেব, তবে খুব একটা গোল কিন্তু আমার দ্বারা হয় না। এবার এটাকে ধারালো চাকুর সাহায্যে সমান্তরালভাবে কেটে নিতে হবে, তবে 2 ধার কিন্তু কাটলে চলবে না। ওপর এবং নিচ থেকে প্রায় 1 সেন্টিমিটারের মতো ছেড়ে কাটাটা শুরু করতে হবে। এবার নিচ থেকে আলতো হাতে রোল করে যেতে হবে এবং 2 ধার আস্তে আস্তে চেপে দিতে হবে। শেষ পর্যায়ে গিয়ে দুটো প্রান্তভাগকে একে অপরের বিপরীত দিকে মুড়িয়ে দিয়ে প্রান্তভাগ দুটোকে ভালো করে চেপে দিতে হবে, নইলে কিন্তু ভাজার সময় বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। একটা এলোঝেলো আমরা তৈরি করে ফেলেছি, ঠিক একইভাবে বাদবাকিগুলো তৈরি করে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন। এলোঝেলোগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে সাদা তেল আমি গরম করতে বসেছি হাই ফ্লেমে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফ্লেমটাকে লো মিডিয়াম করে দিয়ে একে একে 3 থেকে 4টা এলোঝেলো আমি গরম তেলে ছেড়ে দেব।
মাঝে মাঝে এইভাবে উল্টে পাল্টে দিয়ে সুন্দর একটা সোনালি কালার আসা অবধি কিন্তু এলোছেলোগুলোকে ভেজে নিতে হবে। এলোছেলোগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে রাখছি। অতিরিক্ত তেল ঝরানোর জন্য একটা কিচেন টাওয়েলে আমি এগুলোকে রেখে দেব। এবার তৈরি করে নেব চিনির রসটা। চিনির রসের জন্য 2 কাপ পরিমাণে নিয়েছি চিনি, 2 কাপ জল, যেহেতু এখানে রসটা পাতলা হবে। এবার একে একে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ লবণ। লবণ মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করবে। এখানে 4টে ছোট এলাচ আছে, ছোট এলাচগুলোকে আমি ভালো করে থেতো করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে আঁচটাকে মাঝারি রেখে ক্রমাগত নাড়তে নাড়তে চিনিটাকে জলের সাথে আমি মিশিয়ে নেব। যখন চিনিটা মিশে গিয়ে রসটা ফুটতে শুরু করবে, তখন এর থেকে আমরা একতারের রস তৈরি করব। একতারের রস তৈরি হয়ে গেছে আমাদের। রসটা একতারের হয়েছে কিনা তা দেখার জন্য রসের কয়েকটা বিন্দু একটা বাটিতে নিয়ে সামান্য ঠান্ডা করে নিতে হবে। তারপর 2 আঙুলের মধ্যে ধরলে যদি একতারের সৃষ্টি হয়, তাহলে বুঝতে হবে রসটা আমাদের তৈরি। এবার সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে এটাকে সামান্য ঠান্ডা করে নেব। রসটা সামান্য ঠান্ডা হয়ে যাওয়ার পরে ভাজা এলোছেলোগুলোকে রসের মধ্যে মাখিয়ে অন্য একটা প্লেটে তুলে রাখতে হবে। দীর্ঘক্ষণ রসের মধ্যে ডুবিয়ে রাখলে কিন্তু এর যে মুচমুচে ব্যাপারটা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে এলোছেলোগুলোকে পরিষ্কার শুকনো একটি এয়ারটাইট পাত্রে করে 5 থেকে 7 দিন ধরে খেতে পারবেন। যারা মিষ্টি পছন্দ করেন না, এলোছেলো নোনতাই খেতে চান, তারা ময়দা মাখার সময় 1 চা চামচ পরিমাণে জোয়ান দিয়ে ডোটা তৈরি করে নেবেন। তারপর পরবর্তী প্রসিডিওরটা কিন্তু একই থাকবে। তাহলে আজকের কিচেন পরিক্রমা এখানেই শেষ করছি। খুব শিগগিরই আবার হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আপনারা সব সময় আমার সঙ্গে থাকবেন এই আশা নিয়ে এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।